এটি শান্তিপুর জংশন রেল স্টেশন, নদিয়া জেলা শান্তিপুর জংশন রেল স্টেশন এক গুরুত্বপূর্ণ রেল স্টেশন যা অমৃত ভারত প্রকল্পে আয়ত্তে আনা হয়েছে। এটি হলো 2 ও 3, এদিকে হলো কৃষ্ণনগরের দিকে চলে যাচ্ছে। এটি হলো 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্ম, আর এইদিকে হলো শিয়ালদার দিকে চলে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আগামী দিনে ভালো থাকবেন। ওয়েলকাম টু মাই চ্যানেল এ সুমান্তা। আজকে আমি শান্তিপুর জংশন থেকে কালীনারায়ণপুর জংশন পর্যন্ত দেখাবো, যা আজকে হলো 31788 ডাউন শান্তিপুর জংশন টু রানাঘাট জংশন লোকাল ট্রেন সার্ভিস। এটি হলো 31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল। এটি হলো 31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল, যেটি শান্তিপুর জংশন রেল স্টেশন থেকে সকাল 6:44 ছাড়ে। আজকে আমি শান্তিপুর জংশন থেকে কালীনারায়ণপুর জংশন পর্যন্ত দেখাবো। শান্তিপুর জংশন থেকে কালীনারায়ণপুর জংশন হলো 15 কিলোমিটার। এটি হলো সকালের ট্রেন, তাই আকাশের অবস্থা। এটি হলো NH12। আজকে আমি শান্তিপুর জংশন থেকে কালীনারায়ণপুর জংশন পর্যন্ত দেখানোর চেষ্টা করব। থ্যাংকস ফর ভিজিট মাই চ্যানেল, থ্যাংকস ফর সাপোর্ট মাই চ্যানেল। মে গড ব্লেস ইউ। শান্তিপুর জংশন থেকে কালীনারায়ণপুর জংশন হলো 15 কিলোমিটার। আজকে শান্তিপুর জংশন থেকে কালীনারায়ণপুর জংশন পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। 31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল। 31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল। আজকে হলো 31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল, যেটি শান্তিপুর রেল স্টেশন থেকে সকাল 6:44 ছাড়ে। আজকে শান্তিপুর জংশন থেকে কালীনারায়ণপুর জংশন পর্যন্ত লোকাল ট্রেন জার্নি শান্তিপুর থেকে কালীনারায়ণপুর জংশন হলো 15 কিলোমিটার। শান্তিপুর জংশনের পরবর্তী স্টেশন হলো পাটনা বাস, তারপরে ফুলিয়া, তারপরে হবিপুর, তারপরে কালীনারায়ণপুর জংশন। সঙ্গে দেখুন থেকে সময়। 31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল শান্তিপুর জংশন থেকে কালীনারায়ণপুর জংশন পর্যন্ত দেখাচ্ছি। এটি হলো পাটনা কৃত্তিবাস রেল স্টেশন। এটি হলো পাটনা কৃত্তিবাস রেল স্টেশন। শান্তিপুর জংশন থেকে কালীনারায়ণপুর জংশনের মধ্যে শান্তিপুর জংশন রেল স্টেশন, তারপরে এটি হলো পাটনা কৃত্তিবাস রেল স্টেশন, তারপরে ফুলিয়া রেল স্টেশন, তারপরে হবিপুর রেল স্টেশন, তারপরে কালীনারায়ণপুর জংশন রেল স্টেশন। এটি হলো পাটনা কৃত্তিবাস রেল স্টেশন, যেটি আগে হল স্টেশন ছিল, এখন হলো রেল স্টেশন করা হয়েছে। শান্তিপুর জংশনের পরবর্তী রেল স্টেশন হলো পাটনা কৃত্তিবাস রেল স্টেশন। এটি হলো পাটনা কৃত্তিবাস রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম। আর শান্তিপুর 31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল, যেটি 1 নম্বর প্ল্যাটফর্মে আছে। আর এদিকে হলো আপ শিয়ালদা শান্তিপুর লোকাল যাচ্ছে। আপ হলো শিয়ালদা শান্তিপুর লোকাল, যেটি 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে যাচ্ছে।
31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল, এটি হলো ফুলিয়া রেল স্টেশন, যেটি 2 নম্বর আর 3 নম্বর প্ল্যাটফর্ম। আর যেটিতে আমি রয়েছি 31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল, ফুলিয়া রেল স্টেশন প্ল্যাটফর্ম নাম্বার 1। এটি হলো ফুলিয়া রেল স্টেশন, শান্তিপুর জংশন থেকে কালিনারপুর জংশনের মধ্যে। এটি হলো তৃতীয়তম রেল স্টেশন, শান্তিপুর জংশন, বাতনা কীর্তিবাস, তারপরে ফুলিয়া রেল স্টেশন। এটি হলো ফুলিয়া রেল স্টেশন। পরবর্তী রেল স্টেশন হলো হবিবপুর রেল স্টেশন। এটি হলো ফুলিয়া রেল স্টেশন। ইন্ডিয়ান রেলওয়েজ, ইস্টার্ন রেলওয়েজ, কলকাতা সাবারবান রেলওয়ে, শিয়ালদা ডিভিশনের শান্তিপুর থেকে কালিনারপুর জংশন পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। এটি হলো ফুলিয়া রেল স্টেশন। সঙ্গে থাকুন। থ্যাংক ইউ সো মাচ। মে গড ব্লেস ইউ। আজকে আমি 31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল, যা 31788 ডাউন শান্তিপুর রানাঘাট শান্তিপুর কালিনারপুর জংশন পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন। 31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল, যা 31788 শান্তিপুর জংশন থেকে কালিনারপুর জংশন পর্যন্ত দেখাচ্ছি। এটি হলো হবিবপুর রেল স্টেশন। শান্তিপুর জংশন থেকে কালিনারপুর জংশন দুটো লাইন থাকলেও এখানে আপ ও ডাউনের কোনো ব্যাপার নেই। লোকাল সিগন্যাল বুঝে, ট্রেনের সিগন্যাল বুঝে ট্রেন দেওয়া হয়। যেখানে 1 নম্বর বা 2 নম্বর প্ল্যাটফর্মে যে আপ ও ডাউন থাকবে তা কোনো ব্যাপার নেই। 31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল এখন 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে, যেটি ডাউনে ট্রেন হওয়া সত্ত্বেও এটি 1 নম্বর প্ল্যাটফর্মে রয়েছে। আর এদিকে হলো 2 নম্বর প্ল্যাটফর্ম, যেটি হবিবপুর রেল স্টেশন। এটি হলো হবিবপুর রেল স্টেশন। পরবর্তী রেল স্টেশন হলো কালিনারপুর জংশন রেল স্টেশন, যেটি একদিকে হলো লালগোলা কৃষ্ণনগর হয়ে চলে যাচ্ছে আর একদিকে হলো শান্তিপুর চলে যাচ্ছে। পরবর্তী রেল স্টেশন হলো কালিনারপুর জংশন রেল স্টেশন। সঙ্গে থাকুন। থ্যাংক ইউ সো মাচ। এটি হলো হবিবপুর রেল স্টেশন, যেটি 2 নম্বর প্ল্যাটফর্ম। আর এটি হলো 31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল, 1 নম্বর রেলওয়ে লাইন দিয়ে যাচ্ছে।
31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল 31788 ডাউন শান্তিপুর জংশন থেকে কালিনারায়ণপুর জংশন পর্যন্ত দেখাবো। এটি হলো কালিনারায়ণপুর জংশন রেল স্টেশন, যা শান্তিপুর রেল স্টেশনের জন্য 1, 3 এবং 4 নম্বর প্ল্যাটফর্ম। এটি হলো 3 আর 4 নম্বর প্ল্যাটফর্ম। আর ওইদিকে যেটি 1 আর 2 লালগোলা ও কৃষ্ণনগর রেল স্টেশনের জন্য নির্ধারিত। কালিনারায়ণপুর জংশন রেল স্টেশন হলো শান্তিপুর ও কৃষ্ণনগর, একদিকে কৃষ্ণনগর লালগোলা চলে যাচ্ছে আর একদিকে হলো শান্তিপুর চলে যাচ্ছে শান্তিপুর জংশন রেল স্টেশনের দিকে। কালিনারায়ণপুর জংশন রেল স্টেশন হলো নদিয়া জেলার বহুম স্টেশন বলা হয়, যা সবচেয়ে উঁচু রেল স্টেশন। কালিনারায়ণপুর জংশনের ওপর থেকে হলো চুন্নি নদী বেরিয়ে যাচ্ছে, যা নদিয়া জেলার এক অন্যতম নদী ছিল চুন্নি নদী। এটি হলো কালিনারায়ণপুর জংশন রেল স্টেশন। একদিকে হলো লালগোলা কৃষ্ণনগর রেলওয়ে লাইন চলে যাচ্ছে 1 ও 2 নম্বর লাইন দিয়ে। 1 নম্বর 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে কৃষ্ণনগর ও লালগোলা লাইনে ট্রেন চলে যাচ্ছে। আর এটি হলো 3 আর 4, যেটি শান্তিপুর রেল স্টেশনের জন্য নির্ধারিত। কালিনারায়ণপুর জংশন রেল স্টেশনকেও সৌন্দর্যায়নের পথেই এগিয়ে আনা হচ্ছে আর কনস্ট্রাকশনও চলছে জোর কদমে। এটি হলো কালিনারায়ণপুর জংশন, যেখানে ওইদিকে দেখতে পাচ্ছেন 1 আর 2 নম্বর রেল স্টেশন, যেটি কৃষ্ণনগর ও লালগোলার দিকে চলে যাচ্ছে। শান্তিপুর জংশন থেকে কালিনারায়ণপুর জংশন হলো 15 কিলোমিটার। আজকে আমি 31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল, যেটি শান্তিপুর থেকে সকাল 6:44 ছাড়ে শান্তিপুর থেকে। আর আমি এখন রয়েছে কালিনারায়ণপুর জংশন রেল স্টেশন, যা 7:01 চলে আসে। এটি এখন হলো সকাল 7:01, যা শান্তিপুর থেকে কালিনারায়ণপুর জংশনে আসে 15 কিলোমিটার দূরত্বে। এটি হলো কালিনারায়ণপুর জংশন রেল স্টেশন। সামনে হলো চুন্নি নদী রেলওয়ে ব্রিজের ওপর দিয়ে যাবে, আর চুন্নি নদী রেলের ওপরে 2টি ব্রিজই করা হয়েছে বা 2টি রেলওয়ে লাইন করা হয়েছে। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছে তাদের থ্যাংক ইউ সো মাচ এইভাবে পাশে থাকার জন্য। আজকে আমি 31788 ডাউন শান্তিপুর জংশন থেকে কালিনারায়ণপুর জংশন রেল স্টেশন পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। আর এটি হলো চুন্নি ব্রিজের ওপরে রয়েছি, যা দ্বিজেন্দ্রলাল সেতু বলা হয়। এটি হলো চুন্নি রেলওয়ে ব্রিজের ওপরে রয়েছে। নিচে হলো চুন্নি নদী, যা নদিয়া জেলার এক অন্যতম নদী ছিল। আর এটি হলো অবলুপ্তির পথে এই নদী চলে যাচ্ছে বর্তমানের দিকে। এটি হলো চুন্নি নদী। ওইদিকে যে লাইনটি দেখছেন সেটি হলো কৃষ্ণনগর লালগোলার ডাউনে ট্রেন যায়। আর আমি যেটিতে রয়েছি কৃষ্ণনগর লালগোলা শান্তিপুর আপের ট্রেন, আবার শান্তিপুর আপ ও ডাউন এই লাইন দিয়ে যায়। থ্যাংক ইউ সো মাচ। পরবর্তী রেল স্টেশন রানাঘাট জংশন রেল স্টেশন, নদিয়া জেলার এক অন্যতম রেল স্টেশন রানাঘাট জংশন রেল স্টেশন। অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ সো মাচ দেখার জন্য। টেক কেয়ার, গুড বাই, থ্যাংক ইউ সো মাচ। মে গড ব্লেস ইউ। ইন্ডিয়ান রেলওয়ে, ইস্টার্ন রেলওয়ে, কলকাতা সাবারবান রেলওয়ে, শিয়ালদা ডিভিশন শান্তিপুর জংশন থেকে কালিনারায়ণপুর জংশন পর্যন্ত দেখানোর চেষ্টা করলাম। টেক কেয়ার, গুড বাই, থ্যাংক ইউ সো মাচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। টেক কেয়ার, গুড বাই, থ্যাংক ইউ সো মাচ। থ্যাংক ইউ সো মাচ দেখার জন্য। যা 31788 ডাউন শান্তিপুর রানাঘাট লোকাল, এটি হলো রানাঘাট জংশন পর্যন্ত এই ট্রেনটি যাবে। টেক কেয়ার, গুড বাই, থ্যাংক ইউ সো মাচ।